বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরফত শিকদার ইলেকট্রিশিয়ান। যে এই যে আমাদের একটা নতুন এসি আনছি, এই এসির 5 পিন এবং 6 পিন সকেট কিভাবে কানেকশন করতে হয় এসির জন্য, সেই কানেকশনটা আমি দেখাবো কিভাবে করবেন। এইভাবে ঠিক মতন করবেন, কোনো মিস্ত্রি ডাকতে হবে না। নিজেই বাজার থেকে একটা 6 পিন সকেট আনবেন আর একটি পিভিসি প্লাস্টিক বোর্ড আনবেন। আর যদি আগে করা থাকে, এই বোর্ড লাগাই থাকে, তাহলে এইটার উপরে লাগাই দিবেন। অনেক পাশে যে কনসিল করে থাকে, যে ওয়াল কেটে ভিতরে বোর্ড ঢুকাই দেয়। আমারটা হইল সারফেস ওয়ারিং করা। আমি কিভাবে কানেকশন করে ফ্রিজের কম্বাইন সকেটের আমি তা দেখাইব। যে আপনাকে দোকানে বলবেন যে দেখেন 5 পিন 6 পিন কিভাবে বুঝবেন। এই যে দেখেন, এইটা হইলো 5 পিন। এই যে 1 2 3 4 5, এইটা হইলো 5 পিনের সকেট, দেখছেন। আর এইটা হইলো দেখেন, এইটা হইলো 8 পিনের সকেট। এই যে 1 2 3 4 5 6 7 8, এটা দা 3 ফ্ল্যাগ ঢুকাইতে পারবেন। এটা দা 2 পিন ফ্ল্যাগ ঢুকাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হইলো 13 এম্পিয়ার সকেট, এইটাও 13 এম্পিয়ার সকেট। আর আরেকটি সকেট এই যে আমার কাছে আছে, এইটাও 8 পিনের সকেট। এই সকেটে কইল ইউনিভার্সাল সকেট। দেখেন এটি কানেকশন কিভাবে করবেন এই ফ্রিজের জন্য, আমি সেই কানেকশনটা দেখাবো। দেখেন আমি এনে রাখলাম। এই যে দেখেন, এই যে দেখবেন আগে প্রথম সুইচ কোন সাইডে আছে। এই যে সুইচ উপরে, এই সুইচের বরাবর এটার একটা কানেক্টর থাকে। এই যে কানেক্টর, এই কানেক্টরের মধ্যে কি দিবেন, লাইন দিবেন। আর এই যেন দেখবেন যে দুইটা কানেকশন আছে, একটা হইলো লাইন আর একটা হইলো নিউট্রাল, দুইটা থাকে। আর এইটা হইলো আর্থিন। এই যে আর্থিনের চিহ্ন হইলো এটা। এভাবে কানেকশন করবেন, আমি দেখাই দিই। যে এই যে আমার লাইন কানেকশন করা আছে, আমি দেখাই। টেস্টার দিয়ে দেখবেন কোনটার মধ্যে লাইন চলে আসে। এই যে দেখছেন, এইটার মধ্যে লাইনটা জ্বলছে, তবে এইটা হইলো আমাদের ফেজ, এর হইলো নিউট্রাল। তাহলে তো আপনারা এইভাবে কাজ করবেন, যে নিউট্রালের জায়গা শুধু নিউট্রাল দিবেন আর ফেসের জায়গা শুধু ফেস দিবেন, মানে L1। আর আর্থিনের জায়গাতে আর্থিন। এই যে আমার সবুজ তার নাইকে দেখে আমি কালো তার দিয়ে আর্থিংটা বুঝাই দিছি। এই আর্থিং দেওয়ার উদ্দেশ্য রইল, এই ফ্রিজ যদি কারেন্ট হয়ে থাকে, তবে এই আর্থিনের সাহায্যে খুব দ্রুত তাড়াতাড়ি ভূমিতে চলে যাবে, মাটির সাথে মিশে যাবে, এবং ফ্রিজ ধরলে কোনো শর্ট করবে না, কোনো কিছু করবে না, ফ্রিজ সবসময় ভালো থাকবে। আর যদি অনেক দিন দীর্ঘদিন যাবৎ যদি ফ্রিজ এই বডি করে শর্ট করে বা লিকেজ, এটার বলে লিকেজ কারেন্ট, যদি লিকেজ কারেন্ট হয়ে থাকে, তবে আস্তে আস্তে যে এই ফ্রিজের যে কম্প্রেসারটা, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। দুর্বল হয়ে গেলে একসময় দেখা গেছে যে ফ্রিজটা বন্ধ হয়ে যাবে। তার জন্য আমাদের এই আর্থিংটা দেওয়া হয়। তাহলে দেখেন আমি কিভাবে কানেকশন করি। যে এইটা হইলো ফেজ। আগে সবসময় নিউট্রালটা কানেকশন করবেন, যেন দেখবেন যে এন লেখা, সেটির মধ্যে কানেকশন করবেন ঠিক সুন্দর এইভাবে। আমি যেইভাবে করি ঠিক এইভাবে কানেকশন করবেন। এইটার মধ্যে নিউট্রাল আমি খুলতেছি, এই নিউট্রালটা আমি এটার মধ্যে কানেকশন করব। এই যে আমি নিউট্রালটা কানেকশন করে দিছি, দেখছেন, এটা হলো নিউট্রাল। লাগাইতে বেলা সকেট সবসময় আগে নিউট্রাল লাগাইবেন, তারপর আর্থিং লাগাইবেন, পরে লাস্টে এই ফেস লাগাইবেন, লাইন 1 এটা লাগাইবেন, যেটা মিতে কারেন্ট আছে। এই যে এটা লাগাইবেন সুইচের মিদে, সুইচের বরাবর, এই যে সুইচের বরাবর যেই নকটা আছে, এই নকটার মিদে সুন্দর করে এইভাবে লুজ করে লাগাই দিবেন। এটা কেলে মানে লাইন আছে, আমি চালু লাইনে আমি কাজ করতেছি, কোনো ভয় করবেন না, সমস্যা নাই। এই যে আমি কানেকশন করে দিছি। আর যখন খুলবেন সকেটের লাইন খুলবেন, তখন আগে ফেসটা খুলবেন, ফেসটা খুইলে আগে নিরাপত্তা জায়গাতে রাখবেন, তারপরে নিউট্রাল আর্থিং খুলবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এইভাবে কানেকশন করবেন। এই যে দেখেন আমি কানেকশন করছি, এই যে লাইন দিছি, লাইনটা চলে আসছে। ঠিক আছে,
এইভাবে আপনার ফ্রিজের কানেকশন করবেন, লাইনের কোনো সমস্যা নেই। এইভাবে পরে বোর্ডটা সুন্দর করে এইভাবে লাগাই দিবেন, ঠিক আছে? এইভাবে কানেকশন করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর কি বলিব, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে টেনে টেনে দেখবেন না, আস্তে আস্তে দেখবেন। ফ্রিজের কানেকশন কিভাবে করে আমি দেখাই দিচ্ছি, একটু সময় নিয়ে আর আমার প্রতি দোয়া করবেন। আমার ডায়াবেটিস হয়েছে, আমার জন্য একটু দোয়া করবেন। আমি আরও শরীর সুস্থ যদি আমার ভালো রাখে, তবে আমি আপনাদের সামনে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও স্থাপনা করবো এবং আপনারা শিখবেন, শিখলেই আমার সার্থক। এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, ইলেকট্রিশিয়ান, আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।